দেখুন দর্শক, দেখুন এই শিকারি ভাই কত বড় এক মাছ হিট করছে। দেখুন, একবার দেখুন মাছটি জড়ের গতিতে উলট পালট খাচ্ছে। শিকারি ভাই সিপ বাঁকা করে ফেলতেছে মাছটি। বিশাল সাইজের একটি মাছ। ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন। শেষ পর্যন্ত মাছটিকে নেট করা হলো। বিশাল সাইজের ব্রিগেড মাছ।